তো হ্যালো গাইজ, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আপনারা দেখছেন লাইফস্টাইল পাপাই। তো আজকের একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি এই চ্যানেলে। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এবং আজকের ভিডিও একটা অ্যামাজন থেকে আমি একটা 8 GB লাইট অর্ডার দিয়েছি, সেটাই আজকের আনবক্সিং করবো। এই প্যাকেজটা দেখতে পাচ্ছ, তো এটা আমি আনবক্সিং করে দেখাবো। তো তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কোনো স্কিপ না করে। আর কত কি দাম নিয়েছে না নিয়েছে এই ভিডিওতে আমি সব কিছু জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমরা এখন আনবক্সিং শুরু করব। তো গাইজ, আমরা এখন আনবক্সিং শুরু করে দিয়েছি। তো এটাকে আমরা ছিঁড়ে ফেলবো, ছিঁড়ে ফেলে এটাকে বার করবো এর ভেতর থেকে। তো লাইটটাকে বার করব। তো এটাই আমাদের লাইট, তো দেখতেই পাচ্ছ। তো দেখি কি কি দিয়েছে এর মধ্যে। তো একটা রিমোট দিয়েছে, রিমোট, আর এই লাইটটা দিয়েছে। তো আর কি দিয়েছে, আর এই একটা ছোট্ট ব্যাটারি দিয়েছে। ব্যাটারিটা রিমোটে লাগানোর জন্য দিয়েছে। তো আমরা এখন এটাকে সেট করে দেখব, এর কালার কিরকম হয় সেটা আমরা সেট করে দেখব। তো গাইজ, আমরা এখন সেট করে ফেলেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো গাইজ, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, শেয়ার করুন, এবং এখনও পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন, যাতে আমার নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নোটিফিকেশনটি চলে আসে। আর আমার ওই 8 GB লাইটটার দাম নিয়েছে 325 টাকা। ওটা আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে পারচেস করে নিতে পারো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।